নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামের সামনে। ভেতরে যাব, দেখবো কি কি আছে না আছে। সাথে আছে ঐসি, আমাদের ছেলে। হাই করে দে। আমরা এখন ভেতরে যাবো, দেখি। আমরা চলে এসেছি আমাদের এয়ারক্রাফটের সামনে। আমরা এখন দেখবো কি আছে না আছে, জানি না। ভেতরে ঢোকা যায় মনে হয়, ভেতরে এখন ঢুকবো। প্লেনটা মনে হয় চালাবো আমি আজকে, ঠিক আছে? এই প্লেনটা আজকে চালাবো। কত সুন্দর প্লেনটা, দেখো কত বড় পাখা। আমরা প্লেন চালিয়ে ঘুরতে যাবো, অনেক দূরে দূরে ঘুরতে যাবো। সবাইকে দেখাচ্ছি এবার। অরিজিনাল একটা এয়ারক্রাফট। ভেতরে আমাদের ভিডিও করতে দেয়নি, দেখলাম অনেক কিছু। তোমরাও আসো, দেখবে। প্রচুর কিছু জিনিস আছে ভেতরে, অনেক কিছু বম অরিজিনাল সব কিছু আছে। এখান থেকে পরে এই প্লেনটা কার্গিল বিশ্বযুদ্ধে ব্যবহার হয়েছে। না, 3টে যুদ্ধে ব্যবহার হয়েছে। যুদ্ধে ব্যবহার হয়েছে। কার্গিলটা হচ্ছে মানে হেরিটেজ বলে এখানে স্থাপন করা হয়েছে, অরিজিনাল। সবাই আসো, দেখতে পাবে। হেভি সুন্দর। ভেতরে সব কিছু ম্যানুয়ালি তোমাদের বুঝিয়ে দেবে কীভাবে ফ্লাইট চালাতে হয়, ঠিক আছে? গাইড আছে, সব বুঝিয়ে দেবে ভালো করে। আসো তোমরা, দেখবে। প্লেগ্রাউন্ড আছে, অনেক কিছু অ্যাক্টিভিটি করার জায়গা আছে। ওখানে একটা ছোটো প্লেনও আছে, চড়তে পারবে বাচ্চারা আসলে। একটা ছোটোখাটো পিকনিক স্পট। সবাই আসো, একদিনের জন্য ঘুরে যাবান। এখন উঠবে। লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে। আমি ভেতরে একদম কাপ্তানকে দেখতে পাচ্ছি, তোমরা জানি না দেখতে পাচ্ছি কিনা। আমাদের বাদর উঠেছে এখানে একটা। টেক ফটো। ক্যামেরাম্যান এখন বসে পড়েছে, ছবি তোলার এত হিড়িক। ছবি তোলার এত হিড়িক, মোটামুটি সুব্রতা বসে পড়েছে। আমরা ক্লান্ত ছবি তুলে, কারণ আমরা ছবি তুলতে ইন্টারেস্টেড ছিলাম। কারণ এই ব্যক্তিটার জীবনে মাসে একদিন সময় হয় কিনা। এখানে এখন লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে, অসাধারণ অপূর্ব লাগছে। চন্দননগর যা কত সুন্দর লাইটিং হয়েছে, সবাই দেখবে এখন। আর এদিকে একটা ঝর্ণা হচ্ছে, সবাই লাইটিং ঝর্ণা। সবাইকে দেখাও, চলো একটু ভিডিও করা যায়। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেশ মজা করলাম সারাদিন। সারাটা বিকাল বেশ ঘুরলাম টুরলাম, ফটো ফটো তুললাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এরপরে আরেকটা জায়গায় যাবো। এবার দেখি যেতে পারি কিনা। এটা সামনে একটা জায়গা আছে, দেখি কতটা দূর। আগে দেখিনি কতটা দূর আছে, তারপর দেখি যেতে পারি কি না। আর এখন আমরা এক্সিটের দিকে যাচ্ছি। একটা চায়ের দোকান আছে, দেখি চাটা। এখানে একটা ছোট্ট ক্যাফে আছে, বেশ ভালো ক্যাফে। অনেক কিছু পাওয়া যায়, স্ন্যাক্স, চা, কফি, আর অনেক রকম স্ন্যাক্স পাওয়া যায়। তবে আসলে এখানে টিফিন করতে পারে। আমরা এখন এসেছি বিশ্ব বাংলা গেটের নিচে। এটা হচ্ছে গিয়ে বিশ্ব বাংলা। বিশ্ব বাংলা গেটের নিচে কত সুন্দর জায়গা। এখানে একটা ফটো তোলার জায়গা আছে, আই লাভ নিউ টাউন বলে। এখানে বসার জায়গা, দুজন বসবার, ছবি তুলবে। এদিকে একটা কত সুন্দর সাইকেল আছে, সাইকেল। বিশ্ব বাংলা সাইকেলগুলোকে নিয়ে, যেগুলো ভাঙাচোরা হয়ে গেছে, বিক্রি হয়নি, ওগুলোকে দিয়ে এখানে একটা ডিজাইন বানিয়ে দিয়েছে। কী করবে বলো, কত সুন্দর একটা মনস্ট্রি টাইপের কাচের রিফ্লেকশন দেখা যায়। আমাদের ঘোরাঘুরি শেষ, আপাতত বাড়ি যাবো।
অনেক ঘোরাঘুরি করেছি। বিশ্ববাংলার সামনে দাঁড়িয়েছে, এখান থেকে বাস ধরবার কেটে পড়বো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ ভিডিওটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। চাই না একটু যদি বড় হতে পারি, ইনস্টাগ্রামে ফলো করে দিই। টাটা।